গতকাল রাত প্রায় 3টে নাগাদ আমরা একটা আসাম রাইফেলসের সাথে জয়েন্ট কোলাবোরেশনে আমরা রামনগর থানার অন্তর্গত লঙ্কামুড়া এলাকায় আমরা একটা রেড চালাই। সেই তল্লাশি অভিযানের সময় আমরা চন্দন হালদার নামে এক ব্যক্তির বাড়িতে আমরা রেড করি এবং আমাদের রেডের ফলে আমরা তার বাড়ি থেকে ক্যাশ টাকা আনুমানিক 5.5 লক্ষ টাকা, ফেন্সিডিল এবং কফ সিরাপ প্রায় কমার্শিয়াল কোয়ান্টিটি পরিমাণে আমরা উদ্ধার করতে সক্ষম হই। বাড়ির মালিককে আমরা গ্রেপ্তার করি এবং একটা এনডিপিএস মামলা এই ব্যাপারে রুজু করব। কত টাকা উদ্ধার করা হয়েছে? 5.5 লক্ষ ক্যাশ টাকা আমরা উদ্ধার করেছি। আর মালের বাজার মূল্য কি রকম? মালের বাজার মূল্য অ্যারাউন্ড 15 lakhs। Don't forget to like, share and subscribe to East Mojo. For any queries, put them down in the comments section below and press on the bell icon for notifications.